আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রয়িংয়ের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে পি এবং কিউ ব্যবহার করে একটি ডাব বা ঘুঘু আর্ট করতে হয়। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করা হলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে।